হাই ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা চলেছি দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস রক গার্ডেন দেখতে। রক গার্ডেনটি দার্জিলিং শহর থেকে 10 কিলোমিটার নিচে অবস্থিত। রাস্তাটির তীক্ষ্ণ মোড় অনেকগুলি থাকায় মাঝে মধ্যে বেশ ভয় করছিল, তবে ওখানকার ড্রাইভাররা বেশ দক্ষ। যাওয়ার পথে দেখলাম অনেক পর্যটক যাতায়াত করছে রক গার্ডেনের উদ্দেশ্যে। গোর্খা পার্বত্য কাউন্সিল পর্যটন বিভাগ এই গার্ডেনটি প্রতিষ্ঠা করেন। রক গার্ডেনে পৌঁছেই এই অপরূপ দৃশ্য দেখে মনটা জুড়িয়ে গেল। রক গার্ডেন খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। টিকিট মূল্য প্রতি জন পিছু 20 টাকা। এই খাড়াই পথ বেয়ে অনেকটা উপরে উঠতে হবে। যত উপরে উঠছি ততই প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। পাহাড়ের ধার বরাবর উপরে উঠতে হবে। পাশে রয়েছে ফুলের গাছ। যাদের ওপরে উঠতে অসুবিধা হয় তারা এখানে বিশ্রাম নিতে পারে। এখানেও আপনারা বিশ্রাম নিতে পারেন। এখানে আসা যাওয়ার কোনো গাড়ি নেই, তাই এখানে আসতে হলে যে কোনো গাড়ি রিজার্ভ করে বা শেয়ার কারে আসতে হবে।
একটু বিশ্রাম নিয়ে আবার আমরা পাহাড়ের কোল বেয়ে এই রাস্তা ধরে উপরে উঠে চলেছি। এখানে দেখলাম এক নতুন ধরনের ফুলের গাছ। উপর থেকে নিচের দৃশ্যটাও দারুণ। পাহাড়ের ধার বেয়ে উঠতে উঠতে যাতে কোনো বিপদ না ঘটে তার জন্য রেলিং দেওয়া হয়েছে। রক গার্ডেনটি দার্জিলিং থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। এটি নির্মাণ করেন গোর্খা পার্বত্য কাউন্সিল পর্যটন বিভাগ। উপরের দিকে ওঠার জন্য জলপ্রবাহের ওপর সুন্দর ছোট ছোট সেতু তৈরি করা হয়েছে। সত্যি এই ওয়াটারফলসটি সত্যি দারুণ লেগেছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। এই এত জল পাহাড়ের উপর থেকে কোথা থেকে আসছে আবার কোথায় চলে যাচ্ছে সে একমাত্র তিনিই জানেন। আর এতটা উঁচুতে এসে সত্যি হাঁপিয়ে গিয়েছি এবং সেই কষ্টটা সার্থক হয়েছে এই ওয়াটারফলসটি দেখে। এবং সন্দীপনের কেমন লেগেছে? অসাধারণ, বলা যাবে না কিছু। আর আমার তো এই দৃশ্যটা চাক্ষুষ করে সত্যি মানে মন ভরে গিয়েছে। যেটা আমরা বইয়ে ছোটোবেলায় পড়েছি বা বড় হয়েও পড়েছি ওয়াটারফলস, আজকের এখানে প্রকৃতির বুকে এসে দেখে সত্যি মানে বলার মুখে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর। প্রকৃতির সত্যি সৃষ্টি এক অসাধারণ। উপরে উঠতে উঠতে আমরা হাঁপিয়ে যাচ্ছিলাম। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে একটু কষ্ট তো করতে হবে। আপনারা দার্জিলিং এলে এখানে অবশ্যই আসবেন। অনেক ড্রাইভার নিচু এলাকা ও খাড়াই রাস্তার জন্য এখানে আসতে চায় না।
কিছুটা উপরে এসে এই ছোট্ট পার্কটি পাবেন। এখানে একটু বিশ্রাম নিতে পারেন। এখানেও বাতাসিয়া লুপের মতো পাহাড়ি পোশাক পরে ছবি তোলা যায়। এরপর আরও উপরে উঠে চলেছি। উপরে সুন্দর ঝোপঝাড়, ফুলের গাছ, ঝর্ণা, যা অভূতপূর্ণ। এবার আমরা নেমে চলেছি। নামাটাও সাবধানে নামতে হবে, একটু অসতর্ক হলে বিপদ। রক গার্ডেন থেকে ঘুরে এলাম, সত্যিই খুব ভালো লাগলো। এখানে টিকিট মূল্য 20 টাকা প্রতিজন। এখানে কিছু খাওয়ার দোকান ও শীতের পোশাকের দোকান রয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।